আল্লাহ এই পাখিদের এমন কণ্ঠ দিয়েছেন যা শুনে আপনি অবাক হবেন। 1 নম্বর, হর্ন স্কিমার। এর আওয়াজ শুনে আপনার মনে হবে যেন একটা গাধা জোরে চিৎকার করছে। 2 নম্বর, ব্ল্যাক কলার্ড স্টার্লিং। এই পাখির কণ্ঠস্বর একটি ছোট শিশুর মতো উচ্চ স্বরে কাঁদছে। 3 নম্বর, লায়ার বার্ড। এই পাখিটি অনুকরণের উস্তাদ। গাড়ির হর্ন, ক্যামেরার ক্লিক বা অন্য কোনো পাখির শব্দ সবকিছুই নকল করতে পারে। 4 নম্বর, অস্ট্রেলিয়ান বাস্টার্ড। এই পাখির কণ্ঠস্বর এতই গভীর এবং ভারী যে মনে হয় যেন সিংহ গর্জন করছে। নিঃসন্দেহে আল্লাহ অসাধারণ সৃষ্টিকর্তা।